আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি 30 টাকা দামের একটি অ্যাম্পলিফায়ার সার্কিট দিয়ে একটি সাউন্ড বক্স বানাবো। চলুন ভিডিওটি শুরু করি। আমাদের এই সাউন্ড বক্সটি বানানোর জন্য আমাদের এরকম একটি অ্যাম্পলিফায়ার সার্কিট লাগবে। এই সার্কিটটির নাম্বার হচ্ছে pa8403। এরকম একটি অ্যাম্পলিফায়ার সার্কিট নেবেন। এই অ্যাম্পলিফায়ার সার্কিটটিকে আপনারা যে কোনো ইলেকট্রিকের দোকানে 30 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর দুটো 5 ভোল্টের স্পিকার লাগবে। আমার এই স্পিকারটি একটু বেশি বড়, এটার থেকে একটু ছোটো স্পিকার নিলে আরও বেশি ভালো হয়, আর এটা নিলেও চলবে। এরকম দুটি 5 ভোল্টের স্পিকার নেবেন। আর একটি ব্যাটারি লাগবে 4 ভোল্টের, যে কোনো একটি ব্যাটারি নিলেই হবে। এই সাউন্ড বক্সের ইন্ডিকেটর হিসেবে আমাদের এরকম একটি 8 জিবি এলইডি লাগবে। অডিও ইনপুটের জন্য আমাদের এরকম একটি কেবল লাগবে। আর আমাদের একটি সুইচ লাগবে অন অফ করার জন্য। এখন আমরা আমাদের এই সাউন্ড বক্সটিকে বানানো শুরু করব। সবার প্রথম আমরা দেখে নিই কীভাবে আপনার এই অডিও জ্যাকটির কানেকশন করবেন। আমাদের সাউন্ড বক্সে অডিও ইনপুট করার জন্য আমাদের এরকম একটি কেবল লাগবে। এই কেবলটির মাধ্যমে আমরা সাউন্ড বক্সে অডিও ইনপুট করব। এখন আমরা দেখে নিই এই কেবলটির কানেকশন কীভাবে আপনারা করবেন। এটা সবার উপরের মাথাটা হচ্ছে রেফ, এটা হচ্ছে রেফ। এই জায়গার সবার উপরের প্রথম পিনটা হচ্ছে রেফ। তারপর আমাদের রাইট পিনটা হচ্ছে দ্বিতীয় পিনটা। এই দ্বিতীয় পিনটা হচ্ছে আমাদের রাইট। এই 2 নাম্বার পিনটা হচ্ছে রাইট। আর 3 নাম্বার পিনটা হচ্ছে গ্রাউন্ড। 3 নাম্বার পিনটা হচ্ছে গ্রাউন্ড। সবার উপরে এটা হচ্ছে লেফট, তারপর রাইট, তারপর গ্রাউন্ড। লেফট রাইট গ্রাউন্ড। আমরা এইভাবে সার্কিটের ভিতরে লেফট রাইট গ্রাউন্ড লাগাবো। এখন আমাদের এখান থেকে বের করতে হবে কোন তারটা লেফট, কোন তারটা রাইট, তারপর কোন তারটা গ্রাউন্ড। মাল্টিমিটারের সাহায্যে আমরা এই কাজটিকে করব। প্রথমে মাল্টিমিটারের ভার্জন মোড সেট করে নেব। ভার্জন মোড সেট করে তারপর আমরা এই কাজটিকে করব। এখান থেকে কোন তারটি লেফট রাইট গ্রাউন্ড এটিকে আমরা বের করব। মাল্টিমিটারে ভার্জন মোড সেট করা হয়ে গেলে তারপর মাল্টিমিটারে যে কোনো একটি প্রোব এখানে লাগাতে হবে। রেফটে এখানে সবার উপরের পিনে লাগাতে হবে যে কোনো একটি প্রোব। আর একটি প্রোব লাগাতে হবে এখান থেকে যে কোনো একটি তারে। এই 3টি তার থেকে যেই তারটা বিপ সাউন্ড দেবে সেটাই হবে রেফ। এই তারে ধরেছি, এটাতে সাউন্ড দেয় নাই। এখন আমি পরেরটাতে ধরবো, এটাতেও দেয় নাই, এটাতে দিয়েছে। এটা আমাদের লেফট। এই সাদা তারটা আমাদের লেফট। এই সাদা তারটাতে ধরলে বিপ সাউন্ড দেয়। এই তারটা হচ্ছে আমাদের লেফট। এখন আমরা রাইট তারটাকে বের করব। এখন আমরা রাইট তারটিকে বের করার জন্য অডিও জ্যাকের দ্বিতীয় পিন, মানে এখানে রাইট নাম্বার পিনে আমাদের ধরতে হবে। অডিও জ্যাকের 2 নাম্বার পিনে আমাদের ধরতে হবে। তারপরে এখান থেকে আমাদের বের করতে হবে কোন তারটা রাইট। এটাতে ধরেছি, কোনো বিপ সাউন্ড দেয়নি। বিপ সাউন্ড দিলে আমাদের রাইট তার হবে। এই যে এটাতে বিপ সাউন্ড দিয়েছে। এই কমলা কালার তারটি হচ্ছে আমাদের রাইট। আমাদের লেফট তারটি হচ্ছে সাদা, আর রাইট তারটি হচ্ছে কমলা কালার, আর নীল তারটি হবে আমাদের গ্রাউন্ড। আপনাদের অডিও জ্যাক যদি 4 পিন হলো হয় তাহলে এভাবে ধরবেন। অডিও জ্যাকের 3 নাম্বার পিনে ধরে তারপর এখান থেকে বের করবেন কোন তারটা গ্রাউন্ড। আমি অডিও জ্যাকের 3 নাম্বার পিনে ধরে তারপর এখান থেকে বের করে ফেলেছি। আর আমার এইভাবে ধরে বের করার দরকার পড়ে নেই। আমি লেফট রাইট বের করে ফেলেছি, আর গ্রাউন্ড কোনটা সেটা আমি জেনে গেছি। আপনাদের অডিও জ্যাক যদি এরকম 4 পিন হলো হয় তাহলে এইভাবে বের করবেন। প্রথম টার্মিনালটা হবে লেফট, তারপর রাইট, তারপর হবে গ্রাউন্ড। এটাতে লেফট রাইট গ্রাউন্ড আছে, আর এটাতে লেফট রাইট গ্রাউন্ড আর মাইক আছে। এই 4 পিন ওলাটাতে মাইক সিস্টেম আছে, কিন্তু 3 পিন ওলাটাতে নাই। আমরা লেফট রাইট গ্রাউন্ড বের করে ফেলেছি। এখন আমরা এটাকে সার্কিটে লাগিয়ে নেব। সার্কিটের এখানে যে দেখতে পাচ্ছেন 3টি পিন, এখানে আমরা অডিও জ্যাকটিকে লাগাবো। এখানে আমরা লেফট রাইট গ্রাউন্ড লাগাবো। এখানে যে আর চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আমরা লেফট লাগাবো। আর এখানে যে টি চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আমরা রাইট লাগাবো। আর এখানে যে এল চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আমরা গ্রাউন্ড লাগাবো, লেফট রাইট গ্রাউন্ড। আর এই পাশে আমরা ব্যাটারি কানেকশন করব 4 ভোল্টের। এখানে আমাদের ব্যাটারি কানেকশন করতে হবে। এখানে আপনারা 4 ভোল্ট বা 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আপনারা লাগাতে পারেন। আর এই পাশে আপনারা আউটপুট লাগাবেন, মানে দুটো স্পিকার। এখানে যদি আপনারা 3 ওয়াটের স্পিকার ব্যবহার করেন তাহলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু এখানে আমি 5 ওয়াটের স্পিকার ব্যবহার করতেছি। আমাদের কোন কানেকশনটিকে কীভাবে করতে হবে সেটিকে আমরা জেনে নিয়েছি। এখন আমরা আমাদের এই কানেকশনটিকে এখানে করে নেব। সবার প্রথম আমরা আমাদের এই অডিও জ্যাকটিকে এখানে লাগিয়ে নেব। অডিও জ্যাকটির সাদা তারটিকে আমরা লেফটে লাগাবো। লেফট মানে আরে লাগিয়ে নেব। আরে আমার লাগানো হয়ে গেছে। আমাদের কমলা কালার তারটি হচ্ছে রাইট। এই রাইট তারটিকে আমরা টিতে লাগিয়ে নেব। টিতে আমার লাগানো হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্রাউন্ড তারটিকে লাগাবো। আমাদের গ্রাউন্ড তারটি হচ্ছে নীল। এই নীল তারটিকে আমরা এলে লাগিয়ে নিয়েছি। আমাদের এই অডিও জ্যাকটির কানেকশন করা হয়ে গেছে।
এখন আমরা ব্যাটারিটি লাগানোর আগে এখানে একটি ফিল্টারিং ক্যাপাসিটার লাগিয়ে নেব। এরকম একটি ফিল্টারিং ক্যাপাসিটার আপনারা নেবেন। এটির মান হচ্ছে 16 ভোল্ট 470 ইউএফ। এরকম একটি ক্যাপাসিটার নেবেন। এই ক্যাপাসিটারটিকে যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে আমাদের স্পিকারের নয়েজ সাউন্ড কম হবে। তার জন্য আমরা এই ক্যাপাসিটারটিকে এখানে ব্যবহার করব। এই ক্যাপাসিটারের প্লাস মাইনাসটি দেখে আমরা এখানে প্লাস মাইনাসটি লাগিয়ে নেব সার্কিটে। ক্যাপাসিটারের এই সাইকেলের সাইডটি হচ্ছে মাইনাস। এই মাইনাস সাইডটিকে আমরা এখানে যে মাইনাস চিহ্নটি আছে এখানে আমরা লাগিয়ে নেব। আর এই কালো কালার সাইডটি হচ্ছে প্লাস। এই প্লাসটিকে আমরা এই প্লাসে লাগিয়ে নেব। ক্যাপাসিটারের প্লাস মাইনাস আর সার্কিটের প্লাস মাইনাস একসাথে আমরা লাগিয়ে নেব। এটিকে আমার ভালোভাবে সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা স্পিকারটিকে এখানে লাগিয়ে নেব। আমরা আমাদের এই স্পিকারের প্লাস মাইনাসটি আর সার্কিটের প্লাস মাইনাসটি একসাথে লাগিয়ে নেব। দুটো স্পিকারই সেমভাবে লাগাবো আমরা। ওই স্পিকারে আমার প্লাস মাইনাসটি লাগানো হয়ে গেছে। এখন আমরা আমাদের এই স্পিকারের প্লাস মাইনাসটি লাগাবো। এটার প্লাসটি আমার লাগানো হয়ে গেছে। এখন আমি মাইনাসটিকে লাগিয়ে নেব। মাইনাসটিও আমার লাগানো হয়ে গেছে। স্পিকারের প্লাস মাইনাসের তারটি এখান থেকে ছিঁড়ে গেছে। এখন আমি স্পিকারের প্লাস মাইনাসের তারটি এখানে লাগিয়ে নেব। স্পিকারের প্লাস মাইনাসের তারটি আমার লাগানো হয়ে গেছে। আমাদের এই 8 জিবি এলইডিতে আমি দুটি তার লাগিয়ে নিয়েছি। এই তারটি আবার আমাদের ক্যাপাসিটারের প্লাস মাইনাসে লাগিয়ে নেব। আমাদের 8 জিবি এলইডির মাইনাস আর ব্যাটারির মাইনাসটি একসাথে সোল্ডারিং করে নেব। তারপরে এটিকে আবার ক্যাপাসিটারের মাইনাসের সাথে লাগিয়ে নেব। এলইডির মাইনাস আর ব্যাটারির মাইনাস একসাথে প্যাচ দিয়ে তারপরে এটিকে সোল্ডারিং করে তারপর আবার ক্যাপাসিটারের মাইনাসের সাথে লাগিয়ে নেব। ক্যাপাসিটারের মাইনাসের সাথে আমার এটিকে লাগানো হয়ে গেছে। এখন আমি আমাদের এলইডির প্লাসের সাথে একটি ছোট একটি তারের টুকরো লাগিয়ে নিব। এই ছোট তারের টুকরোটিকে একটি প্যাচ দিয়ে তারপর এটিকে সোল্ডারিং করে নেব। আমাদের এলইডি থেকে যে ছোট তারের টুকরোটি এসেছে সেটির অপর সাইডে আমি একটি সুইচ লাগিয়ে নেব। তারপর আবার সুইচের অপর সাইডে ব্যাটারি প্লাসটি লাগিয়ে নেব। এখন আমরা এলইডি প্লাসের সাথে যে একটি ছোট একটি তারের টুকরো লাগিয়েছি সেটিকে এখন আমরা ক্যাপাসিটর প্লাসের সাথে লাগিয়ে নেব। এটিকে ক্যাপাসিটর প্লাসের সাথে সোল্ডারিং করা হয়ে গেলে তারপর আমরা এলইডি প্লাসের সাথে যে একটি ছোট একটি তারের টুকরো ব্যবহার করেছি সেই তারের টুকরোর আবার অপর সাইডে আমরা সুইচ লাগিয়েছি। এখন আমরা সুইচের অপর সাইডে ব্যাটারি প্লাসটি লাগিয়ে নেব। এখানে আমার সুইচটি লাগানো হয়ে গেছে আর আমাদের এই সার্কিটটিও বানানো হয়ে গেছে। এখন আমরা এই সার্কিটটিকে টেস্ট করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই চ্যানেলে নতুন আসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সাউন্ড বক্সটির সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আপনারা না বানাইলে বুঝবেন এটার সাউন্ড কোয়ালিটি কীরকম।